হ্যালো মাগির মেয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আসলাম, আমাদের এখানে চা বাগান আছে। চা বাগান অনেক সুন্দর দেখা যাচ্ছে, বৃষ্টি নামলে আরো সুন্দর দেখা যায়। ঠিক আছে, তোমাদের তাই দেখামো আজকে। চা বাগানটা এত সুন্দর দেখা যায় কি আর কমু। এখানে আমরা ফটো শুটে উঠি, সেই ভাল লাগে। আর এটা আমাদের গ্রামের রাস্তা দেখতেছি তোমরা। এটা পিছনে সামনে সামনে দেখো, তোমাদের সামনে দেখা দিচ্ছি ভিডিওটা, তোমরা ফুল দেখতে দাও। এই যে এটা আমাদের গ্রামের রাস্তা। আর চা বাগান দেখবো, এদিকেও আছে, এদিকে আছে। দেখো তোমাদের দেখায় চা বাগানটা। আমার মোবাইলে ক্যামেরা গোলা তো, তাই অতটা ক্লিয়ার নাই, তাই ভালো দেখা যাচ্ছে। তোমরা যদি আইসো এখানে কি কমু আর, তোমাদের অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর রাস্তাটা দেখো। এটা আমি দোকানে গেতেছি তো, দোকানের রাস্তা এটা। আর বাড়ির রাস্তা, রাস্তাটা মোটামুটি ভালো আছে, কিন্তু এখানে এখন পাকা হয় না, হবার চেষ্টা আছে। এখানে বলকের রাস্তা হবার চেষ্টা আছে। আর এখানে দেখো সেগুন বাগান, এটা সেগুন বাগান, চা বাগান দেখে ওই। তাহলে ভিডিওটা কেমন লাগলো ভাই, তাহলে কমেন্ট করে কও ভাই। তাহলে ভিডিও আরও বানাতে পারবো, চা বাগানের ভিতরেও যাবো একদিন। ঠিক আছে, তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগলো তো খুব ভাই, আর না করলে তো নাই। যেমন তুমি কাও তোমরা ভিডিও ভালো হয়েছে ভাই, চা বাগানটা দেখতে পারছে ভাই। ওখানে যা ফটো ছিল দেখাবো, আমি ফটো দেখাবো তোমাদের। এখানে ফটো ওটাও দেখাবো, একটা দুটা রিলস ভিডিও সামনে ফটোকের। আর তোমাদের ভিডিও ভিতরে যা দেখাবো, ভিতরে কীরকম ভালো লাগে, কীরকম দেখা যায়। আশা করি ভালো লাগবো। আমার ক্যামেরাটা বিষয় থেকে ভালো না, তাই এরকম নড়াচড়া করে। ঠিক আছে, তাহলে হ্যালো গাইস, मैं हूं मिस्टर उमेद। আজকের ভিডিওটা শেষ। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক আর সাবস্ক্রাইব করুন। এখানে রাস্তা থেকে তাইছি, আমার অনেক ভালো লাগতেছে বুঝছা। মেলা দিন পরে এই রাস্তা দাইছি, অনেক ভালো লাগতেছে। আর তোমাদের না, আমাদের এখানে রাস্তাটা খারাপ আছিল, ওটা ভালো হয়ে গেছে। তাও তোমাদের দেখামু, চলো আজকে আমি রাস্তার বগলে যাই, রাস্তার বগলে যাই, তোমাদের ভিডিওটা দেখাম। ঠিক আছে, তোমরা আমার ফুল ভিডিওটা ভাই দেখে যাবো প্লিজ ভাই, প্লিজ। আমি তোমাদের হাতে ভাই ধরে বলি ভাই, তুমি আমার ফুল ভিডিওটা দেখে যাও। এখানে বড়ই গাছ অনেক বড়ই ধরছে। হ্যাঁ, এখানে কালপাট আছে একটা, এখানে বাঁশ বাগান আছে, সুপারি বাগান। এখানে মধ্যে সুপারি বাগান হইতেছে, এখানে সুপারি বাগান আছে। এখানে বাঁশ, এই যে মাকলা বাস জোগাড়, মাকলা বাস এখান থেকে বিক্রি করে। ঠিক আছে, দুপুরি যায় মাকলা বাস এখান থেকে। হরিজা আছে, এখানে একটা ছিল, এটা ক্লিয়ার করে দিছে। এখন তোমাদের আমি তাহলে মেন রোডটা দেখাই কীরকম ভালো হয়েছে। হ্যাঁ, তাহলে তুমি থাকতে থাকো বাই লাইনে, আমি দাম যাই। আর একটা কথা বলি, এখান থেকে রাতে একলা একলা যাবা, সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, ডর ডর করে। ঠিক আছে, এখান থেকে কেউ একলা জানা রাইতে, যত সাহসী মানুষ হোক, কেউ এখান দিয়ে রাইতে জানা। ওই গাড়ি গাড়িতেছে, ওটাই রোড। আর দেখো যেটা রাবাবাড়ি, এই গাহরি মনে রাখছে, কালাটা গাহরি, এটা গাহরির ঘর। রোড পাইলামই, এখানে আছে একটা খেজুর গাছ, আম গাছ। ফাইনালি আমরা রোড পেয়ে গেলাম। রোডটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে কও ভাই, রোডটা কেমন লাগলো। তাহলে রোডটা কেমন লাগলো ভাই, তোমরা ফাইনালি কমেন্ট করে কও। আমি তোমাদের ভিডিওটা ফুল দেখাবার চেষ্টা করবো। আজকে কি কি কিনি, কি কি বানাই, সব দেখাবো তোমাদের।